এখানে যে পানি পড়ছে একটি পাইপ দিয়ে, এখানে কোনো মোটর নাই, বিদ্যুৎ সংযোগ নাই, অনবরত পানি পড়তেছে। এটার লজিকটা কি? আসলে এটা হচ্ছে চট্টগ্রাম পাহাড়ি এলাকা। এখানে বেশিরভাগ এলাকায় আপনি যদি গভীর থেকে পাইপ দিয়ে দেন তাহলে অটোমেটিক পানি আসতেই থাকে, কোনো বিদ্যুৎ লাগে না, কোনো মোটর লাগে না। আল্লাহর কি কারিশমা!